हेलो स्टूडेंट्स, वेलकम टू इन फोकस स्टेनोग्राफी। आज एक विशेष दिन मैं हैप्पी टीचार्स डे, ताई तुम्हारे एक सरप्राइज दीची जे एत दिन तो हमारे स्किल टेस्ट स्किल प्रैक्टिस कर आज अब्दि और तरह साथ रिटिन प्रैक्टिस एक तुम्हारे स्पेशल क्लास व्यवस्था करा क्लसटा तुम्हारा स्किलर साथ रिटिन प्रिपारेशन तुम्हारे प्रस्तुत होते पर क्लसटार जो हमारे आलदा एक मैडम आसान जार नाम रत्ना। तो वेलकम। हेलो क्लस, हैप्पी टीचार्स डे टू ऑल। आज के प्लैटफर्मे इसे खूब ही खुशी सर तुम्हारे जो सर सर तो करा स्किल टेस्ट करा तुम्हारे जो रिटेन टेस्टर जो पोस्ट करब ए रिटेन टेस्टे क्यों कोश्चन आसे क्या परीक्षा बसब की पढ़ब से तुम्हारे जो नहीं आसब क्लैसे और अपकामिंग क्लसगुलो तुम्हारा फलो करो हमारे चैनल फलो करो एवं देखो तुम्हारे जो अनेक सुविधा है। तेल स्टूडेंट्स तुम्हारा देखते पाच जे प्लैटफर्मे तुम्हारा स्किलर साथ सबजेक्ट वाइज रिटेन तुम प्रिपारेशन होते प्रिपेयर होते यम एक प्लैटफर्म पा खूब ही मुश्किल। आज हम तैरी कर प्लैटफर्म इन फोकस स्टेनोग्राफी चैनल थे काजे तुम्हारा यहाँ देखो एवं कमेंट सेक्शन जानाओ हम तुम्हारे राय ओपरे अपेक्षा कर। हेलो क्लास, वेलकम टू इन फोकस स्टेनोग्राफी। आज तुम्हारे जो तुम्हारे क्लास शुरू करेछी तुम्हारे किछु एक्टा इंट्रोडक्टरी पार्ट तुम्हारे प्रिलिमिनारी एग्जाम जो की रोयेछे तुम्हारा अलरेडी जानो सिलेबस तुम्हारा जानो और मात्र आमार दुटो मास आछे तार जोन्नो आमादेर भालोभावे प्रस्तुति निते होबे। सेई प्रस्तुतिर जोन्नो आज आमी तुम्हारे स्पेशल क्लास तुम्हारे जो नहीं रिजनिंग। चलो फलो करो रिजनिंग। रिजनिंग होच्छे रिजनिंग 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 होच्छे एमन एकटा पार्ट आमादेर सबजेक्टेर आमादेर जे सिलेबासे रिजनिंग होच्छे मोस्ट स्कोरिंग पार्ट। से स्कोरिंग पार्ट आमादेर सब थेके बेशी नम्बर एई सबजेक्टे आसे एबं एर किछु किछु टॉपिक आज के तुम्हारे का तुले धरब। एर सिलेबस मोटामुटी रही है हमारे एनालॉजी पेपर कटिंग ब्लड रिलेशन सीटिंग अरेंजमेंट तार मध्य रही है अल्फाबेट्स हमारे अल्फाबेट्स तो खूब ही निजे काछे जाना एवं नम्बर सीरीज पेपर कटिंग और एनालॉजी ये सब रही है तुम्हारा सिलेबस देखे तो आज तुम्हारे का एक टॉपिक आलोचना करब से टॉपिक थेके रही है जेमन देखो रिजनिंग रही है इंग्लिश अल्फाबेट आम्रा जानी रही है छब्बीसटा कि ए बी सी डी ई एफ जी एच आई जे के एल एम ये छब्बीसटा रही है तर तेरोटा आमी এইভাবে আমরা ভাগ করব তেরো এবং তেরো এম এন ও পি কিউ আর এস টি ইউ ভি ডাব্লু এক্স ওয়াই জেড এই যে তেরো তেরো ভাগ করলাম কেন এই তেরো তেরো ভাগ করলাম এই জন্য যাতে আমাদের খুব ইজিলি আমরা এটা মনে রাখতে পারবো পরীক্ষার হলে এই এর যে নাম্বারগুলো এই নাম্বারগুলো আমাদের খুবই দরকার। ये नम्बरगुलो आमरा मने राखब क्यों तार जोन्नो तुम्हारे जोन्नो शॉर्ट ट्रिक्स ये शॉर्ट ट्रिक्स आमादेरके परीक्षार हले यूज करते हबे ना होले आमादेर टाइम बाचबे ना। से शॉर्ट ट्रिक्स होच्छे आमादेर एभावे मने राखब एर वन टू थ्री फोर फाइव सिक्स सेवेन एट नाइन टेन इलेवेन टुएल्व थार्टीन फोर्टीन फिफ्टीन सिक्सटीन सेवेंटीन एटीन नाइनटीन ट्वेंटी ट्वेंटी वन ट्वेंटी टू ट्वेंटी थ्री ट्वेंटी फोर ट्वेंटी फाइव ट्वेंटी सिक्स
এইভাবে আমরা দেখে আমাদের ট্রিক্স কিছু রয়েছে, সেই ট্রিক্সগুলো আমরা দেখব। সেই ট্রিক্স হচ্ছে দেখো এ বি সি ডি এইভাবে একটা সিরিজ যাচ্ছে এবং এখানে এন থেকে জেড পর্যন্ত একটা সিরিজ যাচ্ছে। তো এ আমরা জানি আমাদের সবারই মাথায় থাকবে এর এক আর জেড এর লাস্ট 26। সেই এ আর জেড অলওয়েজ অপোজিট। আমাদের সিরিজে দেখতে হবে যে কিভাবে আমাদের রয়েছে, যেমন এ আর জেড, এ আর জেডকে আমরা মনে রাখবো কিভাবে, এ আর জেড আজ। সেইভাবে আমাদের মনে রাখবো বি আর ওয়াই, বি আর ওয়াই কীভাবে, বয় বা বাই, বি আর ওয়াই অপোজিট একে অপরের। এবং দেখবো যেদিকে এম এন টি, টি কীভাবে মনে রাখবো, টি 20। এইভাবে কিছু কিছু ওয়ার্ড আমাদের মাথায় রেখে দিতে হবে যেগুলো নাম্বারিং এবং তাদের অপোজিট কি হয় সেগুলো মনে রাখতে হবে। এই টোটাল 26টা, টোটাল 26টা আলফাবেট নিয়ে কোশ্চেন আসবে এবং এগুলোই ঘুরে ফিরে তোমাদের কাছে দেবে। তাই আমাদের শর্ট ট্রিক্স হিসেবে মনে রাখতে হবে কীভাবে আমরা কোশ্চেন করব। দেখো একটা তোমাদের কাছে কোশ্চেন আমি তুলে নিয়ে আসছি। দেখো কোশ্চেনটা হচ্ছে এইভাবে আমাদের একটা এইভাবে কোশ্চেন দেবে। এই কোশ্চেনটাকে আমাদের রিজনিংয়ের ভাষায় অ্যালফাবেটিক্যাল সিরিজ বলে, অ্যালফাবেটিক্যাল সিরিজ বা অ্যানালজিতেও আমাদের এই অ্যালফাবেটের কোশ্চেন আসে। এখানে দেখতেই পাচ্ছ এ ওয়াই রয়েছে, বি জেড, জি এইচ, কে পি, ই ডাব্লু। এখানে কোশ্চেন দেবে তোমাদের যে এদের মধ্যে কোনটা সিমিলারিটি আছে বা অ্যানালজি। অ্যানালজি মানে হচ্ছে সমতা, সমতা যার সমান, একটা সমতা দেখা যাবে বাকিদের সমান বা সমতা দেখা যাবে না, সেই যার দেখা যাবে তাকে আমরা আউট করে নেব এবং সেটা আমরা কোশ্চেনে অ্যান্সার টিক করে আসব। দেখো রয়েছে কি এ ওয়াই, এ ওয়াই এর আমরা জানি এক, বাট ওয়াই এর আমরা জানি 25। এর আর এক আর 25 এই দুটো কিন্তু এরা একে অপরের অপোজিট নয়। আমরা দেখতেই পাচ্ছি তোমাদের এই যে সিরিজ আমরা উপরে লিখেছি তার মধ্যে দেখছি নয়। বি জেড, বি জেডও দেখছি বি জেড নয়, এটাও ক্রস, এটাও ক্রস। জি এইচ, জি এইচ তো পরপর, জি এইচ তো পাশাপাশি, জি আর এইচ, হ্যাঁ এটা হতে পারে কারণ এরা পাশাপাশি, এ ওয়াই পাশাপাশি নয়, বি জেডও পাশাপাশি নয়। কে পি, কে পি দেখছো কে পি রয়েছে, কে হচ্ছে মান 11 এবং পি এর 16। আমরা সবসময় দেখব কি যে আমাদের সিরিজে টোটাল 26টা আছে কিন্তু এইটাও একটা ট্রিক্স তোমাদের কাছে খুবই মনে রাখা জিনিস যে দুটো ওয়ার্ডের অপোজিট, ওয়ার্ডের বা অপোজিট আলফাবেটের অলওয়েজ মান কী হবে, দুটো এ প্লাস জেড অলওয়েজ মান কী হবে, 27। সেই 27কে মনে রাখতে হবে যে দুটো যদি অপোজিট হয় তাদের মান যোগ করলে কী হবে, 27। যেমন দেখো তোমাদের কাছে আরেকটা বলছি, এফ প্লাস ইউ, এফ ইউ আমাদের অপোজিট কীভাবে, মানে এফ 6 ইউ হচ্ছে 21, তো এদের অ্যাড হচ্ছে 27। 26টা টোটাল আলফাবেটস কিন্তু এদের অ্যাড হচ্ছে অলওয়েজ 27 আসবে অপোজিট আলফাবেটের। এভাবে মনে রাখলেও হবে, এভাবে যদি মনে থাকে এভাবেও হবে, বোধ তোমরা মনে রাখতে পারো তোমাদের জন্য সুবিধা হবে। সেই এই কোশ্চেনটাতে আবার ফিরে আসি। কোশ্চেনটাতে বলছে কে পির মান হচ্ছে, আমরা যদি অ্যাড করি কে পি, কে প্লাস পি সমান হচ্ছে কে এর মান হচ্ছে 11 আর পি এর মান হচ্ছে 16, এই দুটো যোগ করলে আমাদের 27 হচ্ছে।
বাকিদের কিন্তু হচ্ছে না। বাকিদের কেন হচ্ছে না দেখো, বি এর রয়েছে 2, জেড এর রয়েছে 26, হয়ে যাচ্ছে 28, জি এর রয়েছে 7, এই যে রয়েছে 8, এটারও অ্যাড হচ্ছে না। ইডব্লিউ, ইডব্লিউটাও দেখে নি, ইডব্লিউ রয়েছে, ই এর হচ্ছে আমরা 5, ডব্লিউর হচ্ছে 23। এই যে দুটো রয়েছে এদেরও অ্যাড কিন্তু আমাদের 28 8 হচ্ছে, তার কারোরই আমাদের কি হচ্ছে 27 আসছে না। তাহলে আমাদের অ্যান্সার এখানে কি হবে, না অ্যান্সার হবে কে পি। এইভাবে আমাদের অ্যান্সারগুলো করতে হবে। সেই অ্যান্সারগুলো করার জন্য এই যে ট্রিক্সগুলো তোমাদের, দেখো আমি এই একটা সিরিজে বা একটা কোশ্চেনে অনেকগুলো ট্রিক্স বললাম। কী কী ট্রিক্স বললাম? যে আমাদের অপোজিটের নাম্বার অ্যাড করলে 27 হবে, আমাদের 26টা টোটাল অ্যালফাবেটের সিরিজে আমাদের পাশাপাশি রাখলে এদেরকে তাদের নাম দিয়েও বোঝা যাবে, যেমন আজ এভাবে মনে রাখলে, বা বয় বা এম এন মন, বা টি টোয়েন্টি নাম্বারে যদি মনে রাখার জন্য টি টোয়েন্টি, আমরা টি টোয়েন্টি তো আমরা আইপিএলে জানি, টি টোয়েন্টি আমাদের মুখেই, তো এই টি টোয়েন্টি হবে, এইভাবে আমাদের নাম্বারিংগুলো মনে রাখতে হবে। চলো দেখো, এই যে 27 হলো, সেই 27 আমাদের অ্যান্সার হলো। এভাবে আরও কিছু রয়েছে, যেমন নাম্বারের সিরিজ, যেমন ব্লাড রিলেশন, যেমন অ্যানালজি, যেমন পেপার কাটিং, এগুলো তোমাদের আপকামিং যে ক্লাস নেব সেই ক্লাসে আমি এই কোশ্চেনগুলো নিয়ে আসবো। এবং তাছাড়াও যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমাদের খুবভাবে প্র্যাকটিস করতে হবে। আমরা দেখেছি এসএসসির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে প্রচুর কোশ্চেন রিপিট হয়। হ্যাঁ, তোমাদের কাছে আমি নিয়েও আসবো যে রিপিট হবে সে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো, সে কীভাবে রিপিট হচ্ছে 2019-এ, 2020, 2021 এইভাবে সেই কোশ্চেনগুলো তোমাদের নিয়ে আসবো রিজনিংয়ে এইভাবে। এবং তোমাদের জন্য আমার কাছে জিকেসিএ রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স খুবই ইম্পর্টেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্সও রয়েছে 50% আমাদের জিকেসিএতে কারেন্ট অ্যাফেয়ার্স 50% আমাদের ওয়েটেজ রয়েছে, তা সেগুলোও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আশা করি তোমাদের এইভাবে শিখতে ভালো লাগবে এবং এইভাবে রিজনিং করলে তোমাদের সুবিধা হবে। তাই তোমাদের আপকামিং ক্লাস তোমাদের জন্য আনছি, এবং তোমাদের যা কোয়ারিজ, তোমাদের যা দেখো, তোমাদের কেমন ক্লাস, এই ক্লাস লাগলো আশা করি ভালো লাগবে তোমাদের কাছে। আপকামিং আরও অনেক অনেক ক্লাস নিয়ে আসবো, সাবজেক্টিভ ক্লাস যেটা তোমার রিটেন টেস্টে ইউজফুল হবে, সেই ক্লাসগুলোর নোটিফিকেশান তোমরা জানতে পেয়ে যাবে, নোটিফিকেশান চলেই যাবে তোমাদের কাছে। আর আমাদের কমেন্ট সেকশানে তোমরা বলবে যে কেমন লাগলো এই ক্লাসটা, আর তোমরা কী কী আরও জানতে চাও, তোমাদের কী কী আরও ক্লাসের সম্বন্ধে কোয়ারিজ রয়েছে সেই কোয়ারিজগুলো বলো। থ্যাংক ইউ তোমাদের এই ক্লাসের জন্য, দেখার জন্য।